হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম ইউটিউব চ্যানেল শীতল রুমের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হিউমিডিফায়ার বা মিস্ট মেকার অথবা ফগার নিয়ে। এটি মূলত আর্দ্রতা তৈরি করে, পানিকে বাষ্পায়িত করে বাতাসের সাথে আর্দ্রতা তৈরি করাই এই ডিভাইসগুলোর কাজ। তা এটি সাধারণত এগ ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন, যারা মাশরুম চাষ করেন সে সকল মাশরুম খামারে বা গ্রিন হাউজে এই হিউমিডিফায়ার বা মিস্ট মেকারগুলো ব্যবহৃত হয়ে থাকে। বর্তমানে শীতের সময়ে কিন্তু বাতাসে আর্দ্রতার পরিমাণ অনেক কমে যায়। যারা গ্রিন হাউস তৈরি করে বিভিন্ন কৃষি কাজ করে থাকেন তাদেরও কিন্তু এই হিউমিডিফায়ার বা মিস্ট মেকার এর প্রয়োজন হয়। এর অনেকগুলো কোয়ালিটি হয়ে থাকে, তো আমাদের সামনে দেখতেই পাচ্ছেন এটি একটি কোয়ালিটি, এটি একটি কোয়ালিটি এবং এইদিকে আর আছে আরও একটি কোয়ালিটি। তাই এই সব কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে ডিসি হিউমিডিফায়ার এবং এসি হিউমিডিফায়ার যেগুলো চলছে সামনে সেগুলো সবগুলাই এসি হিউমিডিফায়ার। তা এই সবগুলাই পেয়ে যাবেন একমাত্র মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। তো বন্ধুরা, এই মিস্ট মেকারগুলো অনেকে সংগ্রহ করার পরে সঠিকভাবে পরিচালনা করতে পারেন না। তো একটা বিষয় মনে রাখবেন, এই হিউমিডিফায়ারটা চালাতে হলে অবশ্যই 2 ইঞ্চি পানির নিচে রাখতে হবে। মিনিমাম 2 ইঞ্চি পানির নিচে রেখে আপনারা এটার বিদ্যুৎ সংযোগ দিবেন। এতে আপনারা বেশি পরিমাণ কুয়াশা বা বেশি পরিমাণ আর্দ্রতা পাবেন। এছাড়াও অনেকের এলাকার পানিতে অনেক পরিমাণ আয়রন থাকে, তো অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে এটিতে আয়রন বা যে পানিতে অধিক পরিমাণ লবণ আছে সেই সকল পানি ব্যবহার করা যাবে না। সবথেকে ভালো হয় মিনারেল ওয়াটার এটিতে ব্যবহার করলে। আপনার এলাকার পানি স্বচ্ছ হলে বা পরিষ্কার থাকলে সেই পানিটা দিয়ে আপনি আর্দ্রতা তৈরি করলে এর একটি হিউমিডিফায়ার 1 বছরের বেশি সময় একটানা আপনি চালাতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এটি হচ্ছে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটি একটি ডিসি হিউমিডিফায়ার। এটি চলবে অনলি একটি মোবাইল চার্জারের মাধ্যমে। তো দেখুন, এটি অনলি মোবাইল চার্জারের মাধ্যমে এই হিউমিডিফায়ারগুলো চলবে। অনলি 350 টাকা এগুলার মূল্য। অনেকে এগুলার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারেন। যাদের রুমে এসি আছে বা শীতের সময় অনেকে শরীরের প্রতি অনেক যত্নশীল থাকেন। আমাদের শরীর এই শীতের সময় দেখবেন অনেক আর্দ্রতা কমের জন্য খসখসে হয়ে যায় বা শুষ্ক হয়ে যায়। এই শুষ্ক ভাব দূর করতেও কিন্তু এই হিউমিডিফায়ার ব্যবহার করতে পারেন। আপনার বাসা বাড়িতে যদি বাচ্চারা থেকে থাকে, রুমে একটি হিউমিডিফায়ার ব্যবহার করলে আপনার রুমের আর্দ্রতা বেড়ে যাবে। এতে ওই রুমে যারা অবস্থান করবে তাদের ত্বক এই খসখসে ভাব বা এই শুকিয়ে যাবে না। তাই এজন্য আপনারা আপনাদের বাসা বাড়িতেও এই হিউমিডিফায়ারগুলো ব্যবহার করতে পারেন। অনেক ইন্ডাস্ট্রিয়াল বিভিন্ন কাজেও কিন্তু এই হিউমিডিফায়ার ব্যবহার করা হয়ে থাকে। তা বন্ধুরা, আপনারা এটি সংগ্রহ করতে পারবেন আমাদের ওয়েবসাইট www.abc24shop.com অথবা আমাদের আরও একটি ওয়েবসাইট www.bdpromart.com থেকেও আপনারা এটি খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। আর আপনারা যদি সরাসরি ফোন করে নিতে চান তাহলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনারা সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে অর্ডার করতে পারবেন। এছাড়াও সরাসরি যারা আমাদের দোকানে এসে নিতে চান তাদের জন্য ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B কাঁঠালতলা, তেজকুনিপুরা, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো বন্ধুরা, এর প্রত্যেকটা প্যাকেটে কী থাকবে দেখুন। ডিসি হিউমিডিফায়ারে শুধু একটা হিউমিডিফায়ারই থাকবে। আপনাকে আলাদা অ্যাডাপ্টার বা মোবাইল চার্জার ব্যবহার করতে হবে। শুধুমাত্র 5 ভোল্ট মোবাইল চার্জার দিয়ে আপনি এটি চালাতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি হিউমিডিফায়ার বক্সে এ ধরনের এটি একটি প্লাস্টিক হিউমিডিফায়ার, অর্থাৎ এর বডিটা মূলত প্লাস্টিকের। এই হিউমিডিফায়ার প্রত্যেকটা বক্সের ভিতরে আপনারা পাবেন একটি হিউমিডিফায়ার হেড। আর এটি হচ্ছে হিউমিডিফায়ার হেড এবং এটি হচ্ছে অ্যাডাপ্টার, 24 ভোল্টের একটা অ্যাডাপ্টার। আপনারা এই হিউমিডিফায়ার অ্যাডাপ্টার এবং হিউমিডিফায়ার হেড এর যে কোনোটা যদি কখনো নষ্ট হয়ে যায় কিন্তু আলাদাভাবে আমাদের নিকট থেকে আবার ক্রয় করতে পারবেন। তো এটির 2টা ডিভাইস একত্রে, অর্থাৎ এটি চলে 24 ভোল্ট 1 অ্যাম্পিয়ার এ হচ্ছে এই হিউমিডিফায়ারগুলো চলবে এবং এটি হচ্ছে 24 ভোল্ট 1 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। এটি একসাথে দেওয়া থাকে। এই প্রত্যেকটা প্রোডাক্টের মূল্যই আমাদের ওয়েবসাইট বা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তা বন্ধুরা, আপনারা সেটি দেখে যার যার পছন্দ অনুযায়ী আপনারা সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে সকল ধরনের সকল সাইজের এগ ইনকিউবেটর থেকে শুরু করে ইনকিউবেটরের জন্য প্রয়োজনীয় সকল ডিভাইসই পেয়ে যাবেন খুব সহজে। আরও একটি বিষয় হচ্ছে, আপনারা যদি এই হিউমিডিফায়ার চান যে আপনার রুমে সেট করবেন এবং সেটি অটো কন্ট্রোল করতে হবে, সে ডিভাইসও আমাদের কাছে রয়েছে বা সেই কন্ট্রোলারও আমাদের কাছে পেয়ে যাবেন। তা বন্ধুরা, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।